কিছুদিন আগে আমরা এনজিএক্সটির H710i কেস দিয়ে দুটো পিসি বিল্ড করি। এমনিতেই এই লকডাউনের সময় কম্পিউটার কম্পোনেন্টের স্টক ছিল খুব লো, তার মধ্যে এনজিএক্সটির কেস এমনিতেও বাংলাদেশে খুব একটা আসে না। তো দুটো বিল্ডের মধ্যে একটা ছিল সোহাগ 360 চ্যানেলের সোহাগ মিয়ার জন্য করা প্রজেক্ট অ্যান্টনি, আর একটা ছিল আরেক প্রতিষ্ঠিত ইউটিউবার পিয়ালের জন্য করা, যেটার নাম ছিল প্রজেক্ট ফ্যালকন। তো এই দুইটা ভিডিও রিলিজ হওয়ার পরে এনজিএক্সটি কেসের চাহিদা এতই বেড়ে যায় যে মুহূর্তের মধ্যে স্টক সব খালি হয়ে যায় এবং এই মডেলের কেসগুলো নিয়ে আমাদের ফেসবুক গ্রুপগুলোতে এক ধরনের হাহাকার পড়ে যায়। অনেকে তাদের বিল্ডের সময় কেসগুলো না পেয়ে এনজিএক্সটির প্রোডাক্ট ম্যানেজার এবং যারা ইম্পোর্ট করে তাদেরকে সাপসাপান্ত করতেও থামেননি। যারা এনজিএক্সটির কেস দিয়ে বিল্ড করার কথা চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য সুখবর যে এনজিএক্সটির H510, H510i, H710i এগুলোর সাথে H510 এলিটও এখন বাংলাদেশে চলে এসেছে। যদিও আসেনি জেড সিরিজের কুলারগুলো, কিন্তু এক্স সিরিজের কুলারগুলো ঠিকই পাওয়া যাবে। এনজিএক্সটির কুলার আসুক আর নাই আসুক, আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট pcbuilderbd.com থেকে। ইউটিউবে আমাদের ভিডিও রিভিউর পাশাপাশি আমাদের ওয়েবসাইটেও কিন্তু অনেক লিখিত আকারে রিভিউ প্রকাশ হয়ে থাকে, এবং আপনারা যারা হার্ডওয়্যার বিষয়ক লেখা পড়তে পছন্দ করেন তাদের জন্য আমাদের ওয়েবসাইটটি হতে পারে দারুণ সময় কাটানোর একটি জায়গা। আপনারা ঠিকই ধরেছেন, আমাদের আজকেও কোনো স্পন্সর নেই, এই জন্য আমাদের ওয়েবসাইট আমরাই প্রমোট করছি। যাই হোক, আজকের ভিডিওর জন্য এনজিএক্সটি আমাদের স্টুডিওতে পাঠিয়েছে তাদের H510 এলিট কেসটার সাথে একটা M22 অল-ইন-ওয়ান কুলার এবং একটি ইন্টারনাল ইউএসবি হাব নামক বস্তু। প্রত্যেকটা প্রোডাক্ট ঘেটে দেখবো, আমরা চেষ্টা করব রিভিউ এবং ইউসেজ দেখানোর জন্য। একটা কথা প্রচলিত আছে যে এনজিএক্সটির কেসগুলো নাকি ওভেনের মতো কাজ করে, অর্থাৎ এর ভেতরে আপনি কোনো প্রোডাক্ট দিলে পরে প্রোডাক্টগুলো কেকের মতো বেকড হতে থাকবে। তাই ভিডিওর একদম শেষ দিকে আমরা দেখব যে কেসটার ভেতরে পিসি বিল্ড করলে কম্পোনেন্টগুলো টিকবে নাকি এটা দিয়ে একটা বেকারি দিয়ে ফেলাই ভালো। একটা টেস্ট সিস্টেম আমরা ওপেন এয়ারে এবং কেসের ভেতরে স্ট্রেস টেস্ট করে টেম্পারেচার ডিফারেন্স বের করার চেষ্টা করব। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান। ওয়েলকাম টু পিসি বিল্ডার বাংলাদেশ। এনজিএক্সটি H510 কেসটা হচ্ছে এলিট, অর্থাৎ তাদের টপ লেভেল কেস। এই কেসটার দাম তারা বাংলাদেশের বাজারে রেখেছে 13,000 টাকা। একটা মিড-টর এটিএক্স কেসের জন্য 13,000 টাকা কিন্তু একদম কম না। 1.5 বা 2 লাখ টাকার পিসি বিল ছাড়া কেসের পেছনে এত বাজেট সহজে কেউ রাখতে চাইবে না। কিন্তু কি আছে এই কেসে, কেন এটাকে নিয়ে সবাই প্রিমিয়াম একটা ধোয়া তোলে? এমনকি অনেকে বলে বেড়ায় এটা একটা ওভেন, তারপরও এই কেসটার চাহিদার কোনো শেষ নেই। আমরা এনজিএক্সটির প্রোডাক্ট ম্যানেজার মিল্কি ভাইকে প্রশ্ন করেছিলাম যে এটার দাম এত বেশি কেন। উনি খুব ইন্টারেস্টিং একটা এক্সপ্লেনেশন দিয়েছেন। H510 কেসগুলোর দাম হচ্ছে 6,500 টাকা, আর H510iতে ভার্টিক্যালি জিপিইউ মাউন্ট করা যায় এবং সাথে একটা ফ্যান এবং একটা স্মার্ট ডিভাইস কন্ট্রোলার দেওয়া আছে যার দাম 2,800 টাকা। এছাড়াও দেওয়া আছে দুটো RGB স্ট্রিপ, এই দুটোর দাম 2,000 টাকা ধরতে পারেন। তাই 9,200 টাকার H510i থেকে যদি আপনি 2,000 এবং 2,800 টাকা বাদ দেন তাহলে কেসটার দাম হয় 4,400 টাকা। আবার H510 এলিটের সামনে থাকছে টেম্পার্ড গ্লাস, এছাড়াও ভার্টিক্যাল জিপিইউ মাউন্ট অপশন তো থাকছেই, থাকছে দুটো ফ্যান, একটা স্মার্ট ডিভাইস যার দাম 2,800 টাকা, সামনে দুটো 140mm এর AER2 RGB ফ্যান যেগুলোর দাম মোটামুটি এক একটা 3,000 টাকা করে 6,000 টাকা, এবং একটা RGB স্ট্রিপ যেটার দাম 1,000 টাকা। তাহলে দাম গিয়ে দাঁড়ালো 13,000 - 2,800
যোগ 6000 যোগ 1000 সমান সমান 3200 টাকা মাত্র। তাহলে 3200 টাকায় কেসটা দিলে কি হয়? এনিওয়ে, প্রিমিয়াম কেসের দাম প্রিমিয়ামই হবে। গতবারই স্টক শেষ হওয়ার পর বেশ হাহাকার দেখা গিয়েছে, এবারও স্টক বেশি দিন থাকবে বলে মনে হচ্ছে না। এবার আমরা চলে যাব আমাদের ভিডিওর নেক্সট পার্টে। আমরা দেখে নেব যে H510 এলিট কেসটার কোন কোন দিক ভালো লেগেছে আর কি কি ভালো লাগেনি। প্রথমেই যদি বলি কেসটার কোন দিকগুলো ভালো লেগেছে, সত্যি কথা বলতে NZXT কেসগুলোর মার্কেট ডোমিনেট করতে এর লুকই যথেষ্ট। NZXT কেসগুলোর ইউনিক ডিজাইন কনসেপ্ট অলরেডি মার্কেটে একটা আলাদা জায়গা করে নিয়েছে। NZXTর কেস দিয়ে করা সেটআপগুলোর ক্লিন ফিলটা জাস্ট অসাধারণ। সামনে থেকে একবার দেখলে ইগনোর করা আসলেই কঠিন। এলিট এডিশনের ফ্রন্ট প্যানেলটা টেম্পার্ড গ্লাস দেয়া, টেম্পার্ড গ্লাসের ঠিক পেছনেই দুটো 140mm এর ফ্যান RGB গ্লো করে, যেটা কারেন্ট ট্রেন্ডের সাথে একদমই খাপ খেয়ে যায়। তবে অন্যান্য কেস বা অন্যান্য ফ্যানগুলোর তুলনায় এই 140mm NZXT AER2 ফ্যানগুলো একদমই আলাদা। ঠিক মজা করে বলছি তা না, দেখতে আসলেই একটা প্রিমিয়াম ফিল আসে। একটা রিমুভেবল ফ্যান ব্র্যাকেট থাকার কারণে ফ্যান বা রেডিয়েটর খোলা বা মাউন্ট করা খুবই সহজ। আমাদের কেসটা সাদা রঙের, স্টাইল এবং লুকের দিক থেকে NZXT এলিটদের কাতারেই থাকবে। পুরো কেস মার্কেটের টপ 3-4টা ডিজাইন যদি বলেন, তার মধ্যে এটা অন্যতম। মিড টাওয়ার ATX এই কেসটার ভিতরে ATX, MATX, মিনি ITX মাদারবোর্ডগুলো ব্যবহার করতে পারবেন। জিপিউর জন্য দেয়া আছে 15 ইঞ্চি ক্লিয়ারেন্স। তবে যদি আপনারা কেসের সামনের দিকে রেডিয়েটর মাউন্ট করেন, তাহলে জিপিউর ক্লিয়ারেন্স একটু কমে আসবে। 6.5 ইঞ্চি পর্যন্ত এয়ার কুলার ব্যবহার করতে পারবেন, অথবা সামনের দিকে 280mm রেডিয়েটর বসবে। আইও পোর্ট একদমই মিনিমাম, একটি করে USB 3.1 এবং USB 3.1 Gen 2 টাইপ সি, সাথে একটা 3.5mm এর অডিও মাইক্রোফোন কম্বো জ্যাক। সাইড প্যানেল একটা সিঙ্গেল থাম্ব স্ক্রু দিয়ে আটকানো, যেটা খোলা বেশ সহজ, এবং ফ্রন্ট টেম্পার্ড গ্লাসটা খোলার জন্য দুটো ছোট ছোট স্ক্রু রয়েছে। রিয়ার সাইড প্যানেলটা স্টিল, দুটো থাম্ব স্ক্রু দিয়ে আটকানো। পেছনের দিকে একদম নিচে ATX পাওয়ার সাপ্লাই লাগানোর জায়গা, 7টা এক্সপেনশন কার্ড স্লট, এর মধ্যে আবার 2টা ভার্টিক্যাল মাউন্ট যদি আপনারা গ্রাফিক্স কার্ডটি শো অফ করতে চান, তবে সেক্ষেত্রে জিপিইউ সাফোকেট করার রিস্ক থাকে। ভিডিও শেষের দিকে আমরা ব্যাপারটা টেস্ট করে দেখার চেষ্টা করব। এছাড়া পেছনে একটা 120mm এক্সস্ট ফ্যান দেওয়াই আছে, যদিও এটা নন RGB। কেসের নিচে পাওয়ার সাপ্লাইয়ের এয়ার ইনটেকে একটা প্লাস্টিক মেশ দেওয়া আছে, আর 4টা রাবার কোটেড স্ট্যান্ডের কারণে কেসটা প্রায় ইঞ্চিখানেক ওপরে থাকে, তাই পাওয়ার সাপ্লাই সাফোকেট করবে না। কেসের সাথে অ্যাক্সেসরিজ দেয়া, অ্যাক্সেসরিজের ভেতরে বেশ কিছু জিপ টাই, হেডফোন, মাইক্রোফোন অ্যাডাপ্টার দেওয়া আছে, যেহেতু ফ্রন্ট আইওতে একটা সিঙ্গেল 3.5 জ্যাক। এছাড়া অল্টারনেটিভ ফ্রন্ট প্যানেল কানেকশন অ্যাডাপ্টার আর ম্যানুয়াল দেওয়া আছে। অন্যান্য কেসের মতো এই কেসের সামনের দিকে কোনো ড্রাইভ বে নাই, তাই সামনের ইনটেক ফ্যানগুলো সরাসরি মাদারবোর্ডের দিকে বাতাস পাস করতে পারে, আদৌ যদি কোনো ইনটেক হয়ে থাকে আর কি। নর্মাল কেসগুলো ড্রাইভ বে যেখানে হয়ে থাকে সেখানে একটা বার দেওয়া আছে, উপর থেকে নিচ পর্যন্ত। মাদারবোর্ডের 24 পিন কেবলটা আর সাটা কেবলগুলো আরামসে এটার নিচে চালান করে দেওয়া যাবে। এই একটা জিনিস দিয়েই NZXT কেসে বিল্ডগুলো খুব ক্লিন হয়ে যায়। PSU শারোডের সামনের দিকে জিপিইউ পাওয়ার কেবলগুলোর জন্য কাট আউট দেওয়া আছে, আর মাদারবোর্ডের উপরে কাট আউট দেওয়া আছে যেখান থেকে ফ্যানের কেবলগুলো এবং পাওয়ার কেবল রাউট করা যাবে। মাদারবোর্ডের ঠিক পেছনে বড় চারকোনা ফাঁকা থাকায় মাদারবোর্ড না খুলেই কুলার, পাম্প, হিটসিঙ্ক এগুলো চেঞ্জ করা সম্ভব। NZXT রিয়ার সাইড প্যানেল খুললে চোখে একটা আরামদায়ক অনুভূতি তৈরি হয়। কেবল রাউটিংয়ের জন্য প্রচুর জায়গা দেওয়া আছে। CPU পাওয়ার কেবল, 24 পিন কেবল খুব গুছিয়ে রাউটিং করতে পারবেন। প্লাস্টিকের অনেকগুলো ব্লক দেওয়া আছে, যেগুলো সরিয়ে রাউটিংয়ের পাথ চেঞ্জ করতে পারবেন, আর বাঁধার জন্য ভেলক্রো দেওয়া আছে জায়গায় জায়গায়। মাদারবোর্ডের পেছন দিকে 2টা 2.5 ইঞ্চ SSD লাগানোর জায়গা আছে, আর পাওয়ার সাপ্লাইয়ের পেছনে 2টা 3.5 ইঞ্চ হার্ড ড্রাইভ লাগাতে পারবেন। পেছনের টপ লেফট কর্নারে দেয়া আছে সেই 2800 টাকার স্মার্ট ডিভাইস 2, যেটা দিয়ে 2টা হিউ 2 নামের RGB স্ট্রিপ কন্ট্রোল করা যাবে। এটার সাথে 3টা ফ্যান চ্যানেলও দেয়া আছে, আর এই সবগুলো লাইটই কন্ট্রোল করা যাবে NZXT ক্যাম সফটওয়্যার দিয়ে। আমরা ব্যবহার করছি NZXT ক্যামের 4.15 ভার্সন। অ্যাসুস অরা সিঙ্ক, কর্সার কিউ এর মতো এটাকেও অনেক হার্ডকোর ইউজার ব্লোটওয়্যার হিসেবেই নেয়, তবে জেনারেল ইউজারদের জন্য এটা বেশ ইউজফুল হতে পারে। বাম পাশে দেওয়া বেশ কিছু ট্যাব দিয়ে কিছু ইনফরমেশন খুব তাড়াতাড়ি অ্যাক্সেস করা যায়, যেমন পিসি মনিটরিং ট্যাবে CPU, GPU, মেমোরির টেম্পারেচার এবং লোড চেক করা যায়। কোন অ্যাপ বেশি রিসোর্স নিচ্ছে সেটাও দেখা যায়। যদিও এই কাজে টাস্ক ম্যানেজারই বেটার বলে মনে হয়, তবে NZXT ক্যামেও সম্ভব। তবে যে কাজগুলো এই NZXT ক্যাম ছাড়া সম্ভব না তা হচ্ছে লাইটিং কন্ট্রোল। NZXT প্রোডাক্টগুলোর অন্যতম সেলিং পয়েন্ট হচ্ছে এর চমৎকার লাইটিং। বিশেষ করে কুলারের পাম্পের উপর ইনফিনিটি মিরর লাইটিং ইফেক্ট এখন অনেকেই কপি পর্যন্ত করছে। এছাড়া ফ্যানগুলো কানেক্ট করা স্মার্ট ডিভাইস 2তে
যেটা এই ক্যাম্প সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করা যাবে। খুব চমৎকারভাবে সিঙ্ক করা যাবে সব লাইটগুলো। ক্যাম্প সফটওয়্যার দিয়ে চাইলে জোনাল লাইটিং করা যায়, আবার কিছু প্রিসেটও দেওয়া আছে। কুলারের রিং এবং লোগোতে আলাদা ইফেক্ট দেওয়া যায়। বিভিন্ন প্রিসেট দেওয়া আছে, যার মধ্যে আমার পার্সোনাল ফেভারিট ব্রিদিং, স্পেকট্রাম ওয়েভ আর মার্কুইতে আবার লাইটের ব্রাইটনেস এবং স্পিড কন্ট্রোল করা যায়। লাইটিং ছাড়া আরেকটা ইউজফুল ফিচার হচ্ছে কুলিং ট্যাবের ফ্যান স্পিড মনিটরিং। যদিও এই কাজের জন্য আরও অনেকগুলো সফটওয়্যার পাওয়া যায়, তবে এক ক্যামের মধ্যে সব পেয়ে গেলে মন্দ হয় না। এছাড়া এই ট্যাবে সবগুলো কম্পোনেন্টের টেম্পারেচার দেখা যাবে, বিশেষ করে যেগুলোতে সেন্সর দেওয়া আছে। আর ফ্যান এবং পাম্প সাইলেন্ট, পারফরমেন্স, কাস্টম কিংবা ফিক্সড মোডে চালানো যাবে। এছাড়া সেটিংসের ভেতরে ওভারলে থেকে এফপিএস কাউন্টার অন করা সম্ভব। ক্যামে নতুন করে একটা ওভারক্লকিং ট্যাবও অ্যাড করা হয়েছে, যদিও এটা এখনও বেটা ফেজে রয়েছে। ফ্যান কন্ট্রোল এবং জিপিইউ ওসি করার জন্য এমএসআই আফটারবার্নার বেশি প্রেফারেবল। বেসিক্যালি কালার অ্যাস্থেটিক কন্ট্রোল আর টুকটাক ফ্যান কন্ট্রোলের জন্য এনজিএক্সটি ক্যাম অ্যাপটা বেশ কাজের। এবার আমরা এনজিএক্সটি ইন্টারনাল ইউএসবি হাবটা সেট করব। এটা দিয়ে আপনার পিসিতে 5টা বাড়তি ইউএসবি এক্সপানশন পোর্ট অ্যাড করা যাবে। এটা প্রথমে মাদারবোর্ডের সাথে কানেক্ট করতে হবে। যেসব মাদারবোর্ডে কম ইউএসবি ইন্টারনাল হেডার দেয়া, সেগুলোতে বাড়তি 3টা ইন্টারনাল ইউএসবি বেশ কাজের। বাড়তি ইউএসবি ফ্যান বা ডিভাইস লাগাতে গিয়ে অনেক সময় বিপদে পড়া লাগে। দুটো এক্সটার্নাল ইউএসবি কানেক্টরে ব্লুটুথ ডিভাইস বা ওয়্যারলেস মাউস কিবোর্ড কানেক্ট করা যাবে। এই ইন্টারনাল ইউএসবি হাবকে পাওয়ার দিতে সাথে একটা মোলেক্স কেবল দেওয়া আছে। এবার আসা যাক আউট অফ দ্য বক্স যা একদম ভালো লাগেনি। কেসটার উপরে দেওয়া আছে একটা মাত্র ভেন্ট, যেখানে 120mm বা 140mm ফ্যান লাগানো সম্ভব, কিন্তু একটা ডাস্ট ফিল্টার দেয়া নেই। যেহেতু ফ্যানটা এক্সস্ট হিসেবে কাজ করবে, তাই হয়তো ফিল্টারটা লাগানো হয়নি, তবে লাগালে এমন কোনো ক্ষতি হতো বলে মনে হচ্ছে না। চাইলে এটা 240 বা 280 করা যেত, তবে সেটা সম্ভবত সামনের কেবল ম্যানেজমেন্ট বারের সাথে সংঘর্ষ বাধাতো এবং নিচের মাদারবোর্ডের সাথেও কিছুটা কনফ্লিক্ট করতো। আমরা চেয়েছিলাম এখানে এনজিএক্সটি পাঠানো M22 কুলারটি লাগাতে, কিন্তু রেডিয়েটর আর ফ্যান লাগানো মোটামুটি অসম্ভব ROG Strix Z490A গেমিং মাদারবোর্ডটির VRM হিটসিঙ্কের কারণে। দ্বিতীয় সমস্যা যেটি, হার্ড ড্রাইভ স্লটে কোনো ট্রে নেই, তাই পাওয়ার সাপ্লাই লাগানো অবস্থায় হার্ড ড্রাইভ খোলা বা লাগানোর জন্য রাকিবের মতো সূক্ষ্ম হাত ছাড়া উপায় নেই। আমাদের মতো নর্মাল মানুষের ব্যাপক প্যারা খেতে হয়, পুরো ক্যাডিটি খুলে বাইরে বের করে ড্রাইভ চেঞ্জ করতে হয়। শেষ এবং এই কেসের মেইন যে সমস্যা, সেটি হচ্ছে এয়ার ফ্লো। সামনে দুটো 140mm এর বড় বড় ফ্যান থাকলেও ফ্রন্ট প্যানেল এবং সাইড প্যানেলে কোনো কাট আউট দেওয়া নেই। একমাত্র কাট আউট যেটা দেওয়া আছে সেটা হচ্ছে রিয়ার সাইড প্যানেলের সামনের দিকে, সেটাও 2x16 ইঞ্চ, অর্থাৎ মাত্র 32 বর্গ ইঞ্চি ভেন্ট দিয়ে আসলে কতটুকু এয়ার ইনটেক সম্ভব সেটা দেখার জন্য আমরা একটা টেস্ট করে দেখব। শুরুতে যে টেস্টের কথা বলেছিলাম, পরীক্ষার জন্য আমরা ব্যবহার করছি ইন্টেল i7-10700K প্রসেসরটি। যদিও এটা আনলক প্রসেসর, তারপরও আমরা এটাকে স্টক লগিয়ে ব্যবহার করব, যেহেতু আমাদের কুলার বলতে মাত্র 120mm রেডিয়েটরের NGXT M22। মাদারবোর্ড হিসেবে থাকছে Asus ROG Strix Z490A গেমিং মাদারবোর্ড, সাথে এডাটা Spectrix 3200 MHz 8GB 4টা স্টিক আর কালারফুল iGame 2080 Super Vulkan X OC GPU। পুরো সিস্টেমটাকে পাওয়ার দিচ্ছে ROG 750W পাওয়ার সাপ্লাই। বুট ড্রাইভ হিসেবে আমরা ব্যবহার করছি কালারফুল CN600 M.2 ড্রাইভ। আমাদের টেস্টের মেথোডোলজি হচ্ছে, আমরা প্রথমে দুটো সাইড প্যানেল এবং সামনের ফ্রন্ট প্যানেল খুলে বলতে পারেন একটা ওপেন বেঞ্চ সিচুয়েশনে টেম্পারেচার টেস্ট করে দেখব। এরপরে সবগুলো সাইড প্যানেল ফ্রন্ট প্যানেল অ্যাটাচ করে একদম ক্লোজড কেসটার মধ্যে আরেকবার আমরা টেম্পারেচার টেস্ট করে দেখব। এছাড়া আমরা গ্রাফিক্স কার্ডটা হরাইজন্টালি নর্মাল যেভাবে মাউন্ট করা থাকে সেভাবে একবার টেম্পারেচার দেখব, এবং এরপরে ভার্টিক্যালি মাউন্ট করে জিপিইউটা সাফোকেট করছে কিনা সেটাও টেস্ট করে দেখব। টেস্টটা খুব ফেয়ার অ্যান্ড সিম্পল, আশা করি আপনাদের বুঝতে সহজ হবে। দেখা যাক উপরে ফিটফাট H510 কেসটার ভেতরে কোন ঘাট। ওপেন সিস্টেম দিয়ে শুরু করব আমাদের টেম্পারেচার টেস্ট। এক্ষেত্রে আমরা কেসের ফ্রন্ট এবং সাইড প্যানেল দুটো খুলে নিয়েছি, যাতে এয়ার ইনটেকের কোনো অভাব না ঘটে। জিপিইউ স্ট্রেস করেছি MSI কম্বাস্টার অ্যাপ দিয়ে 4K রেজলিউশনে। M22 কুলারটি আমরা লাগিয়েছি রিয়ার এক্সস্ট ফ্যানের জায়গায় পুশপুল কনফিগারেশনে, অর্থাৎ রেডিয়েটরের সামনে পেছনে দুই পাশে দুইটি ফ্যানই বাতাস বাইরের দিকে পুশ করবে। টেস্ট সিস্টেমে আমরা যে প্রফেশনাল 5K মনিটরটা ব্যবহার করছি, এটার মডেল হচ্ছে LG 34WK95U। প্রথমে আইডল অবস্থায় টেস্ট। ওপেন বেঞ্চ কন্ডিশনে 27 ডিগ্রি রুম টেম্পারেচারে সিপিইউ এর অ্যাভারেজ টেম্প ছিল 35 ডিগ্রি আর ম্যাক্স 37 ডিগ্রি। কেসটা ফুললি ক্লোজড অবস্থায়, অর্থাৎ ফ্রন্ট আর সাইড প্যানেল দুটো লাগিয়ে টি-ডাই এর অ্যাভারেজ টেম্প ছিল 37 ডিগ্রি আর ম্যাক্স টেম্প 46 ডিগ্রি। তাহলে আইডল অবস্থায় অ্যাভারেজ টেম্প ডিফারেন্স 2 ডিগ্রি আর ম্যাক্স টেম্প ডিফারেন্স 9 ডিগ্রি। এবার প্রাইম 95 দিয়ে AVX2 এনাবল করে 30 মিনিট স্ট্রেস টেস্ট।
সাথে দুই ক্ষেত্রেই MSI কম্বাস্টার অ্যাপ রানিং ছিল, যাতে যতদূর সম্ভব সিস্টেমটার CPU GPU স্ট্রেস করা যায়। ওপেন বেঞ্চে 30 মিনিট 100% স্ট্রেসে TDI এর অ্যাভারেজ টেম্পারেচার 62 ডিগ্রি আর ম্যাক্স টেম্প 81 ডিগ্রি। ক্লোজড কেসের মধ্যে আধা ঘন্টা 100% স্ট্রেসে অ্যাভারেজ টেম্পারেচার ছিল 75 ডিগ্রি আর ম্যাক্স টেম্প 88 ডিগ্রি, অর্থাৎ অ্যাভারেজ টেম্পারেচারের তফাৎ 13 ডিগ্রি আর ম্যাক্স টেম্পের তফাৎ 7 ডিগ্রি সেলসিয়াস। এখানে একটা ব্যাপার উল্লেখ করা দরকার যে 10700K 9900K এর প্রায় সমমানের আপগ্রেড প্রসেসর। এ ধরনের একটা প্রসেসরকে মাত্র 120 মিলিমিটার রেডিয়েটরের M22 কুলার দিয়ে এই তাপমাত্রায় রাখাটা খুব ইন্টারেস্টিং। যদি এখানে একটা 240mm এর X52 বা X62 ব্যবহার করা হতো তাহলে অনেক বেটার রেজাল্ট পাওয়া যেত, এমনকি আনলক প্রসেসরটা ওসি করার চেষ্টাও করে দেখা যেত। জিপিইউ এর ক্ষেত্রে ওপেন বেঞ্চে আইডলে টেম্পারেচার 31 আর ম্যাক্স 32 ডিগ্রি, ক্লোজড ক্ষেত্রে আইডলে 33 ডিগ্রি আর ম্যাক্স 34 ডিগ্রি। অ্যাভারেজ আর ম্যাক্স টেম্প দুইটারই বক্স খোলা এবং আটকানো অবস্থায় তফাৎ মাত্র 2 ডিগ্রি সেলসিয়াস। এবার গ্রাফিক্স কার্ডটা স্ট্রেস করে দেখা যাক। MSI কম্বাস্টার দিয়ে 30 মিনিট স্ট্রেসে ওপেন সিস্টেমে অ্যাভারেজ 54 ডিগ্রি আর ম্যাক্স 60 ডিগ্রি, ক্লোজড কেসের ভেতরে অ্যাভারেজ 66 ডিগ্রি আর ম্যাক্স 67 ডিগ্রি। অ্যাভারেজে পার্থক্য 12 ডিগ্রি আর ম্যাক্স টেম্পে তফাৎ 7 ডিগ্রি। ক্লোজড কেসে জিপিইউ স্ট্রেসের ক্ষেত্রে আমাদের আবার দুইটা টেস্ট সিনারিও। এতক্ষণ যেটা হিসাব করছিলাম, নর্মাল হরাইজন্টাল পজিশনে রেখে আর পরে ভার্টিক্যালি মাউন্ট করে। ভার্টিক্যাল মাউন্ট টেস্ট আমরা করেছি, যেহেতু মাউন্ট করার মতো দুটো স্লট দেওয়া আছে। আমাদের লাগানো আইগেম 2080 সুপার ভালকান এডিশন সাইড প্যানেলের সাথে একদম লেগে থাকে, এমনকি একটা কাগজ ঢুকানোর মতো জায়গাও থাকে না বলতে গেলে। এই কার্ডটা দুইটা স্লটের থেকে সামান্য একটু বেশি বাড়তি ওয়াইড। যাই হোক, রেজাল্ট বেশ চমকপ্রদ। হরাইজন্টাল মাউন্ট অবস্থায় 30 মিনিট কম্বাস্টর টেস্টে অ্যাভারেজ 66 ডিগ্রি আর ম্যাক্স টেম্প 67 ডিগ্রি সেলসিয়াস। আর প্রায় সাফোকেটেড অবস্থায় ভার্টিক্যাল মাউন্টে 30 মিনিট কম্বাস্টর টেস্টে অ্যাভারেজ 73 আর ম্যাক্স টেম্প 75 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অ্যাভারেজে পার্থক্য 7 ডিগ্রি সেলসিয়াস আর ম্যাক্স টেম্পে 8 ডিগ্রি সেলসিয়াস। হরাইজন্টাল আর ভার্টিক্যাল মাউন্টে কিছুটা তফাৎ আছে বটে, তবে খুব অ্যালার্মিং কিছু নয়। যদিও জিপিইউ ওভারক্লক করা হলে টেম্প আরও বাড়বে, এবং যারা 2 স্লট থেকে সামান্য বড় কার্ড নিচ্ছেন তাদের ভার্টিক্যাল মাউন্ট করার চিন্তা বাদ দেওয়াই ভালো। সুতরাং যারা বলে বেড়াচ্ছিলেন, মিম বানাচ্ছিলেন যে NGXT কেসগুলো ওভেনের মতো এবং জিরো এয়ার ফ্লো, হয়তো তারা কেউই কেসগুলো নিজে পরীক্ষা করে দেখার সুযোগ পাননি, অথবা অন্য কোনো উদ্দেশ্যে বলেছেন। দুটোই শোনা কথায় কান দেওয়ার মতো বিরক্তিকর ব্যাপার। এই কেসটার ভিতরে যে টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি, এই টেম্পারেচার আসলে কোনো ধরনের কম্পোনেন্টের দীর্ঘস্থায়ী কোনো ক্ষতি করার জন্য যথেষ্ট নয়। ইনফ্যাক্ট এর থেকে অন্যান্য কেসগুলোর টেম্পারেচার হয়তো 4-5 বা 10 ডিগ্রি কম থাকতে পারে, কিন্তু এই বাড়তি 4-5 বা 10 ডিগ্রিতে আপনার কম্পোনেন্টগুলোর কোনো ক্ষতিই হবে না, বরঞ্চ অন্য অ্যাঙ্গেলে যদি আপনি হিসাব করেন তাহলে কম ডাস্ট অ্যাকুমুলেট করবে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি অনুজামান। খোদাফেজ। ভাইয়া একটা ল্যাপটপ আসছে। কে? আসুস? ওয়ালটন।